তো বন্ধুরা আজকে তারিখ হলো সেপ্টেম্বর মাসের 24 তারিখ। তো সকাল সকাল আমরা চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে মার্কেটে কী কী প্রাইস আপডেট আছে সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে দেবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এদিকে তোমরা কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেল কনুরের দাম ছিল মাত্র 4000 টাকা জোড়া। এগুলো ডিএনএ কমপ্লিট আছে। তো তোমরা দেখে নাও, এই পাইনাপেলের দাম ছিল 4000 টাকা জোড়া। এগুলো ডিএনএ কমপ্লিট। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ জিন্ডে কনুর আছে। জিন্ডে কনুরের দাম ছিল মাত্র 25000 টাকা জোড়া। আর এদিকে তোমরা সান কনুর দেখতে পাচ্ছ, সান কনুরের দাম ছিল 25000 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ গ্রে ককটেল আছে। তো এই ককটেলের দাম ছিল 1800 টাকা পেয়ার। তো তোমরা দেখে নাও বন্ধুরা, গ্রে ককটেলের দাম ছিল 1800 টাকা জোড়া। আর তোমরা এদিকে প্যাসলেস দেখতে পাচ্ছ, এই প্যাসলেসের দাম ছিল 8000 টাকা জোড়া। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্যাসলেস ককটেল আছে, এগুলোর দাম ছিল মাত্র 8000 টাকা জোড়া। তোমরা হোম ডেলিভারির জন্য তোমরা ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক জাভা আছে। তো ব্ল্যাক জাভার দাম ছিল 400 টাকা জোড়া। তো বন্ধুরা এদিকে বেঙ্গলি ফিন্স আছে। বেঙ্গলি ফিন্সের দাম ছিল 300 টাকা জোড়া। তো তোমরা দেখে নাও, বেঙ্গলি ফিন্সের দাম ছিল মাত্র 300 টাকা জোড়া। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট ব্ল্যাক সিলভার জাভা আছে। তো এগুলোর দাম ছিল 400 টাকা, 500 টাকা এবং 600 টাকার জোড়া। তো বন্ধুরা এদিকে তোমরা বিভিন্ন রকম পাখির খাঁচা দেখতে পাচ্ছ। এখানে অনেক কম দামে তোমরা খাঁচা কিনতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত রকম পাখির খাঁচা বিভিন্ন রকমভাবে বানানো হয়েছে। তো তোমরা এখানে অনেক কম দামে তোমরা কিনতে পারবে এই পাখির খাঁচাগুলো। তো তোমাদের অবশ্যই আসতে হবে এই গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো বন্ধুরা তোমরা এদিকে সাইনবোর্ডে দেখতেই পাচ্ছ, ভারতীয় যে কোনো দেশীয় পাখি পোষা এবং বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ। তো মার্কেটে এরকম ধরনের পাখি তোমরা পাবে না। তো এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা লাভবার্ড কালেকশন তোমাদের দেখাচ্ছি। তো লাভবার্ডের আজকে প্রাইস ছিল 1000 থেকে 2000 টাকার মধ্যে। তো তোমরা দেখতে থাকো লাভবার্ডের কালেকশনগুলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই গ্যালিফ স্ট্রিট মার্কেটে তোমাদের আসতে গেলে হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে তোমরা 5 মিনিট হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। এবং এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যে 5টা অবধি। তো তোমরা অবশ্যই ভিজিট করো এই কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো বন্ধুরা তোমরা এদিকে জেব্রা ফিন্স দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, আউল ফিন্স দেখতে পাচ্ছ। তো এগুলোর দাম ছিল 400 টাকা, 1500 টাকা এবং 2000 টাকা জোড়া। তোমরা এদিকে দেখতে পাচ্ছ হোয়াইট ককটেল আছে। তো হোয়াইট ককটেলের দাম ছিল 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট ককটেলের দাম ছিল 2000 টাকা জোড়া। আর এদিকে তোমরা বদ্রি দেখতে পাচ্ছ। এই বদ্রির দাম ছিল 300 টাকা জোড়া। তো দেখে নাও বন্ধুরা, বদ্রি পাখির দাম ছিল 300 টাকা জোড়া। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তোমরা এই নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করে নিতে পারো পাখি কেনার জন্য। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার দাম ছিল 2500 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ যে হোয়াইট কালার যে পায়রাটা আছে, এগুলোর দাম ছিল 1300 টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর এদিকে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এই ফিন্সের দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো দেখে নাও বন্ধুরা, এই ফিন্সগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। আর এদিকে যে ডাবগুলো দেখতে পাচ্ছ, এই ডাবের দাম ছিল 1800 টাকা জোড়া। তো দেখতে পাচ্ছ এই ডাবগুলোর দাম ছিল 1800 টাকা জোড়া।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।